ভুলেও কেউ তেজপাতা এইভাবে ব্যবহার করতে যাবেন না। আপনারা যদি এইভাবে ভুলে চুলে তেজপাতা লাগান, তাহলে আপনার চুল এত বেশি লম্বা হবে যে প্রতি সপ্তাহে চুল কাটা লাগবে। এটা ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া শক্ত মজবুত হবে, চুল মাটি পর্যন্ত লম্বা হবে, পাতলা চুল মোটা হবে। তাহলে চলুন শিখে নিন কিভাবে এই রেমেডি তৈরি করবেন। এই রেমেডি তৈরি করার জন্য প্রথমেই লাগবে মেথি। এটি আমাদের চুলের জন্য খুব উপকারী একটি উপাদান। এটি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। এরপর লাগবে কালো জিরা। কালো জিরা চুলকে কালো, ঘন, লম্বা করতে হেল্প করে। এরপর যোগ করবেন চা পাতা। চা পাতাকে বলা হয় প্রাকৃতিক কন্ডিশনার, যা ড্যামেজ খসখসে চুলকে সিল্কি ঝলমলে করে, পাকা চুল কালো করে চুল। এরপর এর সাথে অ্যাড করতে হবে তেজপাতা। তেজপাতা আমাদের চুলের জন্য খুব গুরুত্বপূর্ণ উপাদান। তেজপাতা এত প্রাকৃতিক গুণাগুণ আছে যা আমাদের চুল পড়া বন্ধ করে, চুল পা পর্যন্ত লম্বা করে, পাতলা চুল মোটা করে। এরপর অ্যাড করতে হবে পেঁয়াজ। পেঁয়াজ মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে দ্রুত গতিতে লম্বা করে। চুলায় একটি পাত্রে 1 কাপ পানি দিয়ে এর মধ্যে উপকরণগুলো দিয়ে জাল করতে হবে। 5 মিনিট পরে পরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। এই পানির ভেতর দিয়ে দিন নারকেল তেল। ভালো করে মিশিয়ে নিন প্রথমে চুলের গোড়ায়। এই পানি লাগিয়ে 2 মিনিট মালিশ করুন। এরপর সমস্ত চুলে লাগিয়ে 2 ঘন্টা পরে চুল শ্যাম্পু করে ধুয়ে নিন। এইভাবে সপ্তাহে 2 বার এই পানি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে। যাদের চুল লম্বা হয় না, তাদের চুল দ্রুত লম্বা, ঘন হবে, কালো হবে। তাই আর দেরি না করে আপনি চুলের যত্নে এই রেমেডি তৈরি করে ব্যবহার করুন, দারুণ উপকার পাবেন। এই পানি চুলের যত্নে সারা পৃথিবীতে অনেকেই ব্যবহার করছে এবং দারুণ রেজাল্ট পাচ্ছে। যাদের চুল ড্যামেজ খসখসে, তাদের চুল সিল্কি ঝলমলে হয়ে যাবে। এটা নিয়মিত ব্যবহার করলে চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। এটা মাথায় আরেকটা কাজ করবে, মাথার উকুন খুশকিও দূর করে দিবে। তাই চুলের যত্নে আপনি অবশ্যই একবার হলেও এই রেমেডি তৈরি করে ব্যবহার করুন। চুল এতটাই সুন্দর, ঝলমলে, লম্বা হবে যে আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। তো আশা করি এই রেমেডি তৈরি করে আপনি অবশ্যই চুলে ব্যবহার করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিবেন, কমেন্টস করবেন, আর এই ধরনের ভিডিও বেশি পাওয়ার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।